তুমি থাইকা গেলেও পারতা। যদিও আমি নিজেরে এখনো পাল্টাইতে পারি নাই। ঠিক যেমনটা রাইখা গেছিলা তেমনটাই আছি। মাঝখানে শুধু সময়ের পরিবর্তনে নিজেকে ভালোবাসতে শিখেছি। ঠকতে, ঠকতে এটা বুঝতে পারছি যে পকেটে টেহা না থাকলে আপন মানুষের মুখোশ পরিবর্তন হইতে সময় লাগে না। নিজেকে নিজে গুরুত্ব না দিলে দুনিয়ায় কেউ গুরুত্ব দেয় না। তুমি যদি হারাইয়া যাইতা তাইলে সারা শহর, বন্দর, গ্রামে গঞ্জে, অলিতে গলিতে, রাস্তাঘাট, দুনিয়ার কোনায় কোনায় তুমি যেখানেই থাকতা তোমারে খুঁজে বের করতাম। কিন্তু তুমি হারাইয়া যাও নাই। তুমি বদলে গেছো। তুমি বদলে গিয়ে নিজেরে ঠিকই গোছাইয়া নিছো। কিন্তু আমি আমার আমিকে হারায় ফেলেছি। মাঝে মাঝে তোমার এই অভিশাপের বদলে ধন্যবাদ দিতে ইচ্ছে হয়। সারা জীবনটারে আমি খুব সহজ ভাবতাম। কিন্তু তুমি চোখে আঙ্গুল দিয়ে বুঝাইয়া দিছো, যোগ্যতা না থাকলে ভালোবাসার হাসিও একসময় আইসা গলায় ফাঁসি হইয়া যায়। জীবন কি অদ্ভুত তাই না কও? কত মায়া, কত মমতা, কত ঘর বাঁধার স্বপ্ন, রাত জায়গা ফুসফুস কইরা কথা বলা, মোবাইলের চিরচেনা নম্বর। রাস্তার পাশে তোমার জন্য অপেক্ষা করা, এক পলক দেখার জন্য দাঁড়ায়া থাকা, সবকিছু মিথ্যা হয়ে গেল। এমনটা না করলেও পারতা তুমি। সব স্বার্থ বাদ দিয়া তুমি থাইকা গেলেও পারতা। তুমি থাইকা গেলে মাঝরাতে চোখের জলে বালিশ ভিজতো না। সিগারেটে টান না দিয়ে তোমার কপালে চুমো খাইতাম। এই ছন্দ ছাড়া জীবন বাদ দিয়ে আমি একটা চাকরি খুঁজে নিতাম। বিকেলের সোনা রোদে তুমি যখন চুল ছাড়াইয়া দাঁড়ায়া থাকতা, তখন তোমারে পরাণ ভইরা দেখতাম। আর ভাবতাম এই পৃথিবীতে আমারও একটা নিজের মানুষ আছে। তুমি থাইকা গেলে আমরাও ছুটির দিনে ঘুরতে যাইতাম। সারা শহর তোমার হাতে হাত রাইখা হাজার মানুষের ভিড়ে তোমারে আগলাইয়া রাখতাম। মাঝে মধ্যে ছোট ছোট উপহার আইলা তোমারে চমকাইয়া দিতাম। এইসব কিছুই হইল না। তুমি আমার হইবা হইবা বইলাও আমার হইলা না। আমার হইলা না।